তো বন্ধুরা, আমার এমবিল গার্ডেনে আমি এই গাছটাকে প্রতিস্থাপন করেছিলাম। আমি আমাদের গ্রামের বাড়ির হাট থেকে গাছটি নিয়ে এসেছিলাম। প্রতিস্থাপন করার পর গাছটা লেগেও যায় এবং এই গাছটাতে আমি এনপিকে করি আর ডিএপি সার প্রয়োগ করি। তাতে দেখো গাছটাতে কিন্তু এক গাছ ভর্তি ফুল ফুটেছে এবং কালারটা দেখো ভীষণই সুন্দর। এই যে দেখো পার্পেল কালার, এত সুন্দর কালার, মানে খুব মিষ্টি, আমার তো ফেভারিট কালার। তা দেখো ফুলগুলো কত সুন্দর বড় বড় হয়েছে দেখো। তোমাদের কেমন লাগছে আমার ছাদ বাগানে দোপাটি ফুল গাছের দোপাটি ফুল? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো।